আমার ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মূলো ছেঁচকি বানানোর জন্য আমাদের লাগছে 8 কিলো মূলো, যেটাকে আমি জল দিয়ে পরিষ্কার করে খোলা ছাড়ানোর পর গ্রেট করে নিয়েছি। আর লাগছে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, ফোড়নের জন্য 1 চুটকি কালো জিরে, আর 1 ছোট চামচ আদা বাটা, 1 ছোট চামচ জিরে পাউডার, 1 ছোট চামচ গরম মশলা পাউডার, স্বাদ মতন চিনি আর নুন, 1 ছোট চামচ ঘি আর 1 ছোট চামচ সাদা তেল। প্রথমে একটা কড়ায় ঘি আর তেলটা গরম করতে দিয়ে দিন। প্রথমে তেলটা দিয়ে দিলাম, এবার ঘিটাও দিয়ে দিলাম। এবার তেল আর ঘিটা গরম হয়ে গেছে, আপনি শুকনো লঙ্কাটা হাত দিয়ে ছিঁড়ে এতে দিয়ে দিন। এবারে তেজপাতাটাও দিয়ে দিন, সঙ্গে কালো জিরেটাও দিয়ে দিন। দিয়ে একটু নেড়ে নিন। এবারে গ্রেট করা মূলোটা দিয়ে দিন, দিয়ে জোর আঁচে ভালো করে ভেজে নিন। এটাকে আমরা জোর আঁচে 2 থেকে 3 মিনিট ভাজবো। মূলো ছেঁচকিতে অনেকে বড়ি দেয়, আমি এখানে বড়ি দিচ্ছি না। আপনারা যদি মনে করেন বড়ি দেবেন তো আপনারা দিতে পারেন। বড়িটাকে ভালো করে প্রথমে ভেজে নেবেন, তারপরে হাত দিয়ে গুঁড়িয়ে দিয়ে দেবেন। জোর আঁচে 2 মিনিট ভাজার পর আমি এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আদা বাটাটা দিয়ে দিন, তারপর জিরে গুঁড়োটা দিয়ে দিন, তারপর স্বাদ মতো চিনিটাও দিয়ে দিন, আর স্বাদ মতো নুনটাও দিয়ে দিন। এবার মূলোটাকে মশলাগুলোর সঙ্গে জোর আঁচে ভেজে নিন। মূলোর জলটাকে আপনারা ভালো করে ভেজে ভেজে শুকিয়ে নিন। মূলোর ছেঁচকিটা মিষ্টি মিষ্টি খেতেই খুব ভালো লাগে। এবার জোর আঁচে 2 মিনিট ভাজার পর মূলোর জলটাও সব শুকিয়ে গেছে। এবার আমি এতে গরম মশলাটা দিয়ে দেবো। এবার এটা একটু নেড়ে নামিয়ে নেব। এবার আমাদের মূলো ছেঁচকি তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নেব। এবার আমাদের মূলো ছেঁচকি খাবার জন্য তৈরি। এটাকে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন।